সাইক্লোন দানার দাপট দেখেছে ওড়িশা এবং বাংলা। প্রতিবারই এক একটা সাইক্লোনে জর্জরিত হয় ওড়িশা। অনেক সময় সেই সাইক্লোনের থাবা বসে বাংলাতেও। সাইক্লোন দানাও কিছুটা তেমনই প্রভাব ফেলেছে এই রাজ্যের কয়েকটি জেলায়। ঝড় জলে কার্যত বিপর্যস্ত পশ্চিম মেদিনীপুর। যেদিকেই তাকাবেন সেদিকেই জল থই থই। আর এই বন্যা পরিস্থিতিতে কতটা ভোগান্তির শিকার হতে হলো জনসাধারণকে, চলুন জেনে নেওয়া যাক। After heavy rainfall during Dena, the Ghatal is now inundated by the heavy rainfall water of highland because the river gauge of Shilaboti is now past the danger level, primary danger level, PDL level. At the Chandrakona and Ketia, the water level is decreasing now, but in Ghatal, still water is increasing, water level is increasing. Some area of Ghatal municipality and Ghatal block is in inundated position. Roads are cut off with all the area during this flood. At Monshuka, the bamboo bridge is collapsed today, and now only way to cross the river is boat. We are arranging boats, and our civil defense volunteer, police administration and all other personnel are engaged for that purposes. We keep close vigil on the current situation, and our medical team is ready and our control room is opened. We are providing some relief material to the victims, and we watching the situation, and our peoples also get benefited from government, but the paddy field and other crops are badly damaged. We are taking assessment of that damages, and we are trying to help the people. Thank you. আমাদের তো আবার একটা এত বড় ভয়াবহ বন্যা হলো, তারপর আবার এই বন্যা এসেছে। এক তো চাষবাসের সম্পূর্ণ ক্ষতি, বিশাল সমস্যায় আছি, এবং আবার এই যে বন্যাটা যে হয়েছে এতে আমাদের খুব যন্ত্রণা কষ্ট। আর এই বন্যায় বহুবার আমরা শুনতে পাচ্ছি যে হ্যাঁ ঘাটাল মাস্টার প্ল্যান হবে, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছুই হচ্ছে না বা কোনো কিছুই দেখতে পাইনি। আপনাদের এখানকার সাংসদ বারবার বলছে যে ঘাটাল মাস্টার প্ল্যান তাড়াতাড়ি শুরু হবে, ঘাটাল, তো সেই ব্যাপার নিয়ে আপনারা কি বলবেন? না না, তা তো কোনো প্রতিক্রিয়াই আমরা দেখতে পাচ্ছি না। যে ঘাটাল মাস্টার প্ল্যান যে হবে তার কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না, তার কোনো শুভ সূচনা দেখতে পাচ্ছি না। এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী এই চাতালের বুকে জলে দাঁড়িয়ে তিনিও প্রতিশ্রুতি দিয়ে গেছেন, বলে গেছেন যে হ্যাঁ ঘাটাল মাস্টার প্ল্যান করে দেওয়া হবে, করে দেবো, কিন্তু কোনোটাই তো কার্যকর হচ্ছে না। এখন তো আমরা দেখছি সমস্ত দোকান সব বন্ধ, কিভাবে চলছে আপনাদের? কি করবে এবার, একটা জিনিস বন্যা, তো বন্যার জন্য এইভাবে যেমন আমাদের মানে কষ্ট, সেই কষ্টই রয়ে গেছে, সেই কষ্ট ভোগ করেই চালাতে হচ্ছে। আপনার নাম? আমার নাম আশিস বেরা।
বলছি দাদা এই জায়গাটার নাম কি? ঘাটাল আরগোড়া, পশ্চিম মেদিনীপুর। বলছি এই নিয়ে আপনারা তৃতীয়বার বন্যা দেখলেন, হ্যাঁ। এখন পরিস্থিতি কি? পরিস্থিতি তো আবার বন্যা এসছে, মানুষের সব কিছুই সব অস্বাভাবিক হয়ে গেল। ডানা এসে সবাই ভেবেছিল ডানায় ঝড় টড় এলে মানুষের আবার একটা অসুবিধা হবে, কিন্তু ডানার বদলে এই ঝড় বৃষ্টি হওয়ার জন্য মানুষ আবার পরিছেনি। তো মুখ্যমন্ত্রী এলেন, সাংসদ আসছেন, হ্যাঁ। এলাকা পরিদর্শন করছেন, তো এখন তো আপনারা দেখছেন যে সেই বন্যা বারবার করে না, বন্যা এবারে আর আমাদের সাংসদ আশ্বাস দিয়েছে যে মাস্টার প্ল্যান নিশ্চয়ই হবে, এত বছর হয়নি, সেই জিনিসটা রূপায়ণ করতে একটু টাইম লাগবে। তো আপনাদের কি মনে হয় যে ঘাটাল মাস্টার হ্যাঁ, হবে। সমস্যার সমাধান হবে? হ্যাঁ, হবে, কিন্তু সেই জিনিসটা হতে একটু টাইম লাগবে। আজ বললেই তো যে কোনো জিনিস সঙ্গে সঙ্গে হয় না। তো আপনাদের এখানে দেখছি সমস্ত দোকানপাট বন্ধ, তাহলে আপনাদের চলছে কিভাবে? চলছে উনিটি মানুষের এবারে সবাই এবারে যা হোক খেয়ে তো বেঁচে থাকতে হবে। তো আপনাদের এখানে এখন তাহলে যোগাযোগ ব্যবস্থা কি আছে? এই যে ডোঙা ডিঙি, কারো নৌকা আছে, কারো ডোঙা আছে, এইসব করেই মানুষ বেঁচে থাকতে হবে। ডিঙি ছাড়া উপায় নেই? না, ডিঙি ছাড়া উপায় নেই। এই ঘাটাল এলাকার কতগুলো এলাকা এই মুহূর্তে জলের তলে? ঘাটালে এপারটা যে আছে এপারে মোট আমাদের 12টা ওয়ার্ড আছে, তার ভিতরে সবাই জলের তলায়। বিশেষ করে 1 নম্বর ওয়ার্ড 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, 5 নম্বর, 7 নম্বর, এইগুলো সব ওই গড়পাদানগর, নিশ্চিন্দিপুর, এগুলো সব জলের তলায়। আপনার নাম? প্রভাত অধিকারী। চারিদিকে শুধুই জল, আর তারই মাঝে জীবনের ঝুঁকি নিয়ে বেরিয়ে পড়ছে সাধারণ মানুষ। কবে এই পরিস্থিতি থেকে মুক্তি পাবে তারা? এই প্রশ্নই এখন ঘোরাফেরা করছে সকলের মনে। অন্যান্য আরও খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউজ বাংলা।